ভয়াবহ তুষার ঝড়ের কবলে যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চল। এর প্রভাবে বিপর্যস্ত দেশটির অন্তত ৬ কোটি মানুষ। এখন পর্যন্ত ৭টি অঙ্গরাজ্যে জরুরি অবস্থা জারি করা হয়েছে। বিঘ্নিত হচ্ছে উড়োজাহাজ চলাচল। যুক্তরাষ্ট্রের বিশাল অংশ জুড়ে এখন প্রবল তুষারঝড়। দেশটির জাতীয় আবহাওয়া সংস্থা জানায় ১ দশকেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে বেশি তুষারপাত শুরু হয়েছে। আবহাওয়া বার্তায় বলা হয়, উত্তর মেরুর বরফাচ্ছাদিত এলাকা থেকে যুক্তরাষ্ট্রে আঘাত হানে এই পোলার ভোর্টেক্স বা তুষারঝড়। এটি আগামী কয়েকদিনের মধ্যে আরও পূর্ব দিকে অগ্রসর হবে। প্রতিকূল পরিস্থিতির কারণে এরই মধ্যে যুক্তরাষ্ট্রে অন্তত ১৫০০ ফ্লাইট বাতিল করা হয়েছে। এছাড়া অনেক স্থানে সড়কপথ বন্ধ রাখা হয়েছে। ক্যানসাস ও উত্তর পশ্চিম মিজোরি অঙ্গরাজ্যের রাস্তা তুষার ও বরফে ঢাকা পড়েছে। স্থানীয়দের যথাসম্ভব বাড়িতে থাকার পরামর্শ দিয়েছেন কর্মকর্তারা। আবহাওয়া প্রতিকূলতার কারণে কানসাস, মিজোরি, কেন্টাকি, ভার্জিনিয়া, ওয়েস্ট ভার্জিনিয়া ও আরকানসাসে জরুরি অবস্থা জারি করা হয়েছে। এরই মধ্যে কানসাস ও মিজোরির উত্তর পশ্চিমাঞ্চলের রাস্তাঘাট তুষারে ঢাকা পড়েছে। ওহাইও অঙ্গরাজ্যের দক্ষিণাঞ্চল থেকে ওয়াশিংটন পর্যন্ত প্রায় ১২ ইঞ্চি তুষারপাত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দুর্যোগের কারণে ইন্ডিয়ানাপলিস, সিনসিনাটি, ওয়াশিংটন ও ফিলাডেলফিয়া অঙ্গরাজ্য সহ দেশ জুড়ে কয়েকশো শিক্ষা প্রতিষ্ঠান সোমবার বন্ধ রাখা হয়েছে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।